গুরুজনেরা ছোট্ট ভাই বোনেরা তোমাদের জন্য ভিডিওগুলো নয়, তাই তোমরা প্লিজ এই ভিডিওগুলো থেকে দূরে থেকো। যারা যারা এই ভিডিওগুলো দেখছো তারা প্লিজ হেডফোন এবং যন্ত্রটি অবশ্যই ব্যবহার করো। चल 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 गाड़ी स्टार्ट कर। दोस्तों स्वागत है आपका हमारे चैनल बाबू की बेबी। दोस्तों स्वागत है आपका हमारे चैनल बाबू की बेबी। না মানে দাদা চ্যানেলে স্বাগতম জানাচ্ছ নাকি অন্য কোথাও স্বাগতম জানাচ্ছ? বলছি দাদা তোমরা ভুল জায়গায় ভিডিও আপলোড করে দাওনি তো? এটা দুষ্টু আমেরিকা নয়, এটা ইনস্টাগ্রাম। নমস্কার বন্ধুগণ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ভিডিও। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি সোশ্যাল মিডিয়ায় রিলসের নামে পানু ছড়ানো কিছু দাদা বৌদিদের, যাদের রিলস দেখার পর যারা ভিপিএন ডাউনলোড করে কষ্ট করে কানেক্ট করে পানু দেখো, সেটার আর দরকার পড়বে না। মানে এরা যে লেভেলের নোংরামো আরম্ভ করেছে সেটা মনে হয় দুষ্টু আমেরিকাতেও অ্যাভেলেবেল নেই। তো চলো আজকের ভিডিওতে আমরা সেরকমই কিছু পানু রিলস নিয়ে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করবো। কিন্তু তার আগে যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশের বেল আইকনটি অল করে দিও যাতে পরের ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটির গভীরে যাওয়া যাক। प्यार किसी की शक्ल से नहीं होता है, प्यार किसी की पैसा से नहीं होता है, प्यार किसी की सूरत से नहीं होता है। प्यार না মানে শালা তাহলে পেয়ারটা আছে কোথায়? দাদুর ওই পাকা দাড়িতে? ये क्या है? ওখানে দাদা কিসের তীব্র গন্ধ অনুভব করছে সেটা ওই দাদাই বলতে পারবে, সেটা আমি জানি না। তবে গন্ধটা যে খুব বিকট সেটা দাদার পাখা করা দেখেই বুঝতে পারা যাচ্ছে। नो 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 দাদার মুখ চোখ আর হাতের ভঙ্গিমা দেখে মনে হচ্ছে দাদার হাতগুলো একদমই তোমার হাত ধরতে ইচ্ছুক নয়, সবসময় অন্য কিছু খুঁজছে। আরে বৌদি আস্তে আস্তে, একটা মাত্র হুকের উপর এতটা ভরসা করা কি ঠিক হবে? তার উপর আবার এতটা ওজন। এ শালা কোনটা কার গলা শুনে বোঝা বড় মুশকিল। তবে দাদা একদিক থেকে ভালোই হয়েছে, ফুলসজ্জার সময় কে চিৎকার করছে সেটা বোঝা যাবে না। সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? শালা বেঁচে থাকলে যে আর কি কি দেখতে হবে কে জানে। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে সব থেকে বেশি প্রেম মনে হয় তোমার পেটে আছে, তাই বারবার ওটাই বেরিয়ে যাচ্ছে, লুকোতে পারছো না। লেবু খাবে? লেবু? যদি লেবু খেতে চাও তাহলে কমেন্ট করো আমাকে। সে কেউ খাক বা না খাক আমি খাবো, বুঝলে? লেবু আমার খুব প্রিয় খাবার। কিন্তু দুঃখের কথা কি জানিস তো পচা, তোর যে লেবুটা প্রিয় ওই লেবুটা এর কাছে নেই রে ভাই। এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও। দিনকে দিন এদের সংখ্যা সোশ্যাল মিডিয়াতে বেড়েই চলেছে। একা কোথায়? এই তো দাদা তোমার কাছে বসে আছে। সে বসে আছে ঠিকই, কিন্তু বৌদি একাই। কি যে বলিস, দাদা বসে থাকতো বৌদি একা কি করে হবে? হবে হবে, ও তুমি বুঝবে না, কারণ দাদা শুধু বসেই থাকে।
না মানে দিদি বলতে কি চাইছে, দাবিটা কি? ভিডিও দেখে আমার যতদূর মনে হচ্ছে দিদির বড় একটা সিঙ্গাপুরি কলা লাগবে। এ কি চলছে রে ভাই? ও কিছু না, সবার একসাথে কুরকুরানি চলে এসেছে আর কি, তাই কি করবে খুঁজে পাচ্ছে না। বলছি টায়ারগুলো কি বড় বড় না? বড়, আবার খুব লাফাচ্ছেও। মানে কি বলবো, যাই হোক। এ রাকেশ, আমাকে ভালোবাসার অভিনয় করেছিস তো, একটা বছর আমার চুষে পুষে খেয়েছিস তো, খুব ভালো করেছিস। তোর বাড়িতে যাবো, আমি ঠিকানা পেয়ে গেছি, তোর বাড়ি থেকে আমি ল্যাং হবো, তালি বাজাবো। সে ঠিক আছে, রাকেশ তোমার সাথে অন্যায় করেছে, তুমি তার বাড়িতে গিয়ে যা খুশি করো, সেটা আমার কোনো ব্যাপার না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রাকেশ চুষে খেলোটা কি? ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। লাগাও লাগাও, ভালো করে লাগাও। ঠিক আছে, তুমি আমাকে জঙ্গলের ঠিকানাটা মেসেজ করো, আমি যাচ্ছি এখনই লাগাতে। तड़प ही ऐसी है ना। ए गाड़ी स्टार्ट कर। আরে আরে ভাই, এত তাড়াহুড়ো কিসের, এত তাড়াহুড়ো কিসের? আগে পুরোটা শোন কি বলছে। ভালো করে লাগাও, কষ্ট পেলেও লাগাতে ছাড়বে না, কারণ মনে রাখবে একটি গাছ একটি প্রাণ। আর রাখ তোর সেই তোর কথাবার্তা ঠিক নেই, তোর আচার আচরণ ঠিক নেই, তুই কোনো সময় জীবনে ভালো থাকবি না তুই। দুধ ভরা ভালোবাসা, সরি, বুক ভরা ভালোবাসা দিয়েছিস। না না বৌদি, সরি কইতে হবে না, সরি কইতে হবে না, আমার প্রথমেরটাই বেশি পছন্দ, আমাদের ওটাই চাই। মানে কি বলবো, যাই হোক। আপনাকে দেখলেই বলে আমার খিদে পায়। समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना। দিদির মনে হয় ডান্সের সময় ওইটার কথা বড্ড করে মনে পড়ে গিয়েছিল। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশের বেল আইকনটি অল করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। যারা যারা এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।